हाय फ्रेंड्स, आई एम पूजा। वेलकम और वेलकम बैक टू माय चैनल पूजाज ब्यूटी एंड लाइफ। आशा करी तुम्हारा सबाई भालो आछो, सुस्थ आछो एवं सेफ आछो। तो आज के आमी भावलाम आमार किछु लिपस्टिक कलेक्शन तुम्हारे संगे शेयर करी। आमार खूब सामान्य लिपस्टिक रही है, मात्र 12 लिपस्टिक एखाने रही है और जे आरो अनेक कटाई लिपस्टिक छिलो, किन्तु जेहेतु एखन प्राय 2 धरे आमरा करोनार जोन्नो मास्क यूज करी, तो आमरा खूब कम लोकेई लिपस्टिक एखन यूज करते पारी। तो अनेकगुलो एक्सपायर्ड हो गए, तो सेगुलो आमाके फेले दिते होयेछे। तो जे कटा लिपस्टिक रयेछे तो आमी तोमादेर संगे एखन शेयर करब। तो चलो देखे नेवा जाक। तो प्रथम जे लिपस्टिकटा आमी शेयर करब, एटा आमार खूब खूब पछन्देर एकटा लिपस्टिक। एटा होच्छे नायकार, शेड नम्बर 0420। खूब सुंदर एकटा ब्राइट, खूब ब्राइट ना माने ठीकठाक, माने मिनिमलिस्टिक पिंक, रिच पिंक जेटाके आमरा बोली, सेई रकम एकटा कलर। और ए शेडटा होलो, आमी स्वाच करे देखिए दिच्छी, आई होप तोमरा देखते पाच्छो, भीषण सुंदर एकटा कलर। माने धरो तुमी एकटा ह्वाइट कलरेर किछु पोरले बा खूब न्यूड टाइपेर कोनो ड्रेस पोरले, ना न्यूड ना, माने ह्वाइट अंडारटोनेर किछु एकटा ड्रेस पोरले आर जस्ट तुमी कोनो रकम कोनो मेकअप कोरले ना, जस्ट मिनिमलिस्टिक मेकअप कोरले, तो सेक्षेत्रे जस्ट एई लिपस्टिकटा किन्तु वेयर कोरे तोमार लुकटा तुमी कमप्लीट करते पारो। माने खूब वाइब्रेंट एकटा तोमाके लुक देबे। तो एटा किन्तु तोमरा पार्चेस करते पारो, भीषणई सुंदर एकटा शेड। ओके, नेक्स्ट लिपस्टिकटा तोमादेर संगे शेयर करब, सेटा होच्छे लरियल प्यारिसेर सिगनेचार लिपस्टिक। एबं एटा आमी, आमार मने आछे एटा आमी पैसा जमिए जमिए किनेछिलाम। आमार तखन खूब क्रेज छिलो जे होच्छे आमी लरियलेर कोनो लिपस्टिक यूज करब। सेई समय भीषण एड दित ओई लरियलेर एई लिपस्टिकटा, तखन निउ लंच होयेछिलो। तो आमार भीषण पछन्द होयेछिलो जे आमी कोनो रिच कलर, माने एत सुंदर कलर एडटा दित, तो आमार खूब पछन्द होयेछिलो। तो तखन आमी एई लिपस्टिकटा किनेछिलाम। आर एई लिपस्टिकटार शेड नम्बर होलो 115, आई एम वर्थ इट। आर एई लिपस्टिकटार एकटा खूब भालो दिक आछे, तुमी हयतो कोनो लिकुईड लिपस्टिक, मैट लिपस्टिक जखन यूज करबे तोमार लिपस्टिकटा एकटु ड्राई आउट करे, जे कोनो लिपस्टिक। एई आमी एखन धरो सुगारेर लिपस्टिक पड़े आछि, तो एटाओ ड्राई आउट करे, किन्तु एई लिपस्टिकटा तोमार किन्तु माने लिप्सके कोनोभावेई ड्राई करबे ना। खूब सुंदर, माने तुमि जखन लिपेर मध्ये वेयर करबे ना, एटा बुझतेई पारबे ना तोमरा जे होच्छे तुमि लिप्से किछु वेयर करे आछो, एतटाई लाइट वेट। आर आमार सबथेके जिनिस, एकटा जिनिस भालो लागे, जेटा आमि जानि ना तोमादेर भालो लागबे कि लागबे ना, আফটার আমি যখন মেকআপ রিমুভার দিয়ে ক্লিন করি লিপস্টিক, মেকআপ রিমুভার দিয়ে ক্লিন করলে তো টোটালটাই উঠে যায়, কিন্তু যদি হালকা একটু মানে বেশি রাব না করে খুব হালকার মধ্যে তোলার চেষ্টা করি, তো একটা হালকা লাইট টিন্ট, রেড টিন্ট, যেহেতু এটা রেড রেড টিন্ট ফেলে যায়, তো সেটা আমার ভীষণ ভালো লাগে। তো এটা আমার ভালো লাগে, এটা অনেকে নাও ভালো লাগতে পারে। তো যাই হোক, শেড নাম্বারটা আমি দেখাচ্ছি, আর স্মেলটা, এর স্মেলটা হলো একটু স্পিরিট টাইপের, হ্যাঁ স্পিরিট টাইপের স্মেল। ওকে, অ্যান্ড দ্য শেড নাম্বার ইজ দিস, আই হোপ তোমরা দেখতে পাচ্ছ। ভীষণ সুন্দর একটা রেড কালার, ভীষণ সুন্দর, অনেকটা ম্যাকের যে রুবি রেডটা রয়েছে না, সেটাকে কমপ্লিমেন্ট করে এই লিপস্টিকটা। তো তোমরা যদি কেউ, তোমাদের প্রাইস অত না থাকে, তো তোমরা কিন্তু এই লিপস্টিকটা পারচেজ করতে পারো। এটা আই থিঙ্ক 695-এর কাছাকাছি ছিল, তো আমি প্রাইসটা সাইটে মেনশন করে দেবো। ওকে, নেক্সট যে লিপস্টিকটা আমি তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে একটা খুব কি বলবো, ওয়াইন টাইপের, ওয়াইন না মানে ব্লুবেরি, এটাকে কী শেড বলে, পেঁয়াজি, আই ডোন্ট নো কী কালার বলে এটাকে, আমি বলতে পারবো না। এটা হচ্ছে গালা অফ লন্ডনের লিপস্টিক, এটা তোমার 20 গ্রেপ ওয়াইন। এটা আমাকে আমার খুব কাছের একজন মানুষ গিফট করেছিল, তো এই শেডটা আমার খুব পছন্দের। এটা মানে ধরো তুমি কোনো হালকা কালারও পরেছো, যেমন ফার্স্টেরটার সাথেই বললাম, যেটা ধরো হালকা কালার কিছু পরেছো, কিন্তু তার সঙ্গে এই মানে কোনো মেকআপ করেনি, ধরো আজকে ধরো আমি পুরো একদম ন্যাচারাল একটা মেকআপ করে বসেছি, জাস্ট লিপ কালারটাই জাস্ট ভাইব্রেন্ট, তো সেক্ষেত্রে এরকম মেকআপের ক্ষেত্রে এরকম লিপস্টিক কিন্তু খুব সুন্দর যায়।
আচ্ছা এই লিপস্টিকটার স্মেলটা আগে আমি দেখি। এই লিপস্টিকটার স্মেলটাও ঠিক লরিয়েলের সিগনেচার লিপস্টিকটার মতোই, এবং এটাও অনেকক্ষণ স্টে করে লিপে, এবং এটা খুব ভালো একটা লিপস্টিক এবং খুব বাজেট ফ্রেন্ডলি একটা লিপস্টিক। ওকে আমি শেড নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, শেড সোয়াচটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পেঁয়াজি পেঁয়াজি কালার। খুব সুন্দর একটা লিপস্টিক। ওকে নেক্সট যেটা দেখাবো, এবার একটু নিউডে আসি। এটা হচ্ছে ফার্স্ট নিউড কালার, এটা হচ্ছে মেবলিনের টাচ অফ স্পাইস। হ্যাঁ, 660 টাচ অফ স্পাইস। এটা একটা ইনসিডেন্ট আছে, আমি আমার মাদার ইন লর জন্য লিপস্টিক কিনতে গেছিলাম, তো তখন অফার চলছিল যে হচ্ছে একটা মানে দুটো লিপস্টিক নিতে পারো, তার মধ্যে একটা ব্রাইট শেড থাকবে আর একটা নিউড শেড থাকবে, ঠিক আছে। তো ব্রাইট শেড, যেহেতু আমার মাদার ইন লর একটু ব্রাইট শেড পছন্দ করে, তো উনি ব্রাইট শেডটা চুজ করেছিল আর আমি এটা ফ্রিতেই পেয়ে গেছিলাম অ্যাকচুয়ালি একই প্রাইসের মধ্যে। তো এটা আমার ভীষণ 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 পছন্দের একটা লিপস্টিক, আর এটা হচ্ছে ক্রিমি ম্যাট, তোমার লিপটাকে কখনোই এটা পুরোপুরি ড্রাই আউট করবে না। এটা খুব সুন্দর একটা লিপস্টিক, মানে লিপস্টিকটাকে সুন্দর করে ময়েশ্চারাইজ করে, এবং সবথেকে বড় কথা এটা একদম বাজেট ফ্রেন্ডলি লিপস্টিক। তো যারা কলেজ গোয়িং বা স্কুল গোয়িংয়ে লিপস্টিক ইউজ করে, হ্যাঁ আমরা করতাম, 11-12 তো করতামই না। তো যাই হোক, স্কুল গোয়িং কলেজ গোয়িং যেসব আমার বন্ধুরা আছো, তারা কিন্তু এই লিপস্টিকটা অবশ্যই একটা কিনে রাখতে পারো। মানে খুব সুন্দর একটা কালার, তোমরা যে কোনো ড্রেসের সঙ্গে ওয়্যার করতে পারবে, নিউড শেড। ওকে স্মেলটা বলি, মেবলিনের লিপস্টিকগুলোর ঠিক যেরকম স্মেল হয় ঠিক সেরকমই স্মেল। এর স্মেলটা আমি ঠিক রেকগনাইজ করতে পারছি না যে কী বলবো। এনিওয়েজ শেডটা দেখো, তোমরা কোথায় লাগাচ্ছি দেখো, এতটা সুন্দর একটা শেড। অ্যাকচুয়ালি আমার খুব ইচ্ছা ছিল ম্যাকের মেহের যে লিপস্টিকটা রয়েছে সেটা আমার খুব পছন্দের ছিল, তো আমি তখন ভাবলাম যে যদি ওই লিপ কালারটা আমার ঠোঁটে শ্যুট না করে, আমাকে যদি শ্যুট না করে কালারটা, আমার স্কিন টোনের সাথে যদি না যায়, তো ফার্স্ট যেহেতু ম্যাকের লিপস্টিকগুলো অনেক প্রাইজই হয়, তো আমি ভাবলাম যে তাহলে এমন কোনো লিপস্টিক আমি সার্চই করছিলাম যেটা ক্লোজ টু ম্যাকের মেহেরের সাথে ক্লোজ হবে। তো এই কালারটা অনেকটাই ম্যাকের মেহেরের সাথে কিন্তু খাপ খায়, ঠিক আছে। এটা ম্যাকের মেহেরটা যেমন একদম ঠোঁটে অ্যাপ্লাই করলে খুব একটা কিছু বোঝাই যায় না, এটা যদি হালকা করে দাও তো সেরকমই একদম সেমই। তো দেখলাম যে খুব ভালো আমার লিপসের সাথে, মানে আমার ফেসের সাথে যাচ্ছে, তো আমি নেক্সট টাইম অবশ্যই ম্যাকের মেহেরটা পারচেস করবো। ওকে আগেন একটা লিপশেড আর লিপস্টিক দেখাচ্ছি, গন্ডগোল করে ফেলছি, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি তো। ওকে আগেন একটা লিপস্টিক দেখাচ্ছি, এটা আমার কি বলবো, আমি তখন পড়াতাম, তখন আমি টিউশনই করতাম, এখন তো আমি আর করি না, তো তখন করতাম। তো আমার ফার্স্ট আর্নিং বলে ভুল হবে, মানে আমি আর টিউশনির পয়সা দিয়ে এটা আমি কিনেছিলাম, দুটো লিপস্টিক আমি একসাথে কিনেছিলাম। এটা এত ছোট হয়ে গেছে, তাও আমি এটা ফেলি না, আমি জানিও না এটা ডেট ওভার হয়ে গেছে কি না, আর আমি দেখতেও চাই না, কেন কি আমি এইটা ফেলতে পারবো না। অ্যাটলিস্ট যতদিন আমার কোনো ইরিটেশন বা কোনো অ্যালার্জেটিক রিয়াকশান দেখাচ্ছে না, আমি এটা ফেলতে পারবো না, এখন এতটাই পছন্দ আমার এই লিপস্টিকটা, এতটাই পছন্দ। তো এটা ইউজ করতে করতে খুব ছোট হয়ে গেছে, তাও আমি মানে ইউজ করি আর ফেলতে যাই না, খুব কম কম করে ইউজ করি। আর এটা হচ্ছে একটা লিপ ক্রেয়ন, এটা ম্যাট লিপ ক্রেয়ন, আর শেড নাম্বারটা আমি বলছি। ফার্স্ট অফ অল এটা হচ্ছে ফেসেস কানাডার আল্টিম লিপ ক্রেয়ন, হ্যাঁ আল্টিম প্রো লিপ ক্রেয়ন। ও আছে, ওকে ব্লাশিং নিউড 21, ব্লাশিং নিউড 21, মানে এটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার যে আমি বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর একটা কালার। তো সোয়াচেসটা দেখো আগে তোমরা, জাস্ট এটা আর এটা, মানে তোমরা যদি এরকম বলো যে না এটা তো ম্যাকের মেহেরের সঙ্গে খুব একটা যাচ্ছে না, তো এটা তো পাক্কা যাচ্ছে ম্যাকের মেহেরের সাথে, আর তো কোনো কথাই নেই। মানে এত সুন্দর একটা কালার, মানে এত
মানে তুমি যখন তোমার লিপসে অ্যাপ্লাই করবে তোমার ফেসটাকে এত মানে গ্লোই বানাবে, এত ভালো লাগে দেখতে যে আমার ভাষা নেই বলার। তোমরা বুঝে নিও, মানে ভীষণ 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 ফেভারিট। আর এটা আমি আর একটা পারচেস করব, আর দিস ইজ ওয়ান অফ মাই হোলি গ্রিল প্রোডাক্ট। ওকে, ঠিক সেরকমই সেম আমি একসাথে দুটো লিপস্টিকই কিনেছি বললাম, যেহেতু ফেসেস কানাডার আল্টিম প্রোর সেম লিপ ক্রিয়ন, আর এর সেটটা হচ্ছে ক্যাশমের 23, ক্যাশমের 23। এটা হচ্ছে একটা ব্রাউনিশ নিউট কালার, আর স্মেলটা ও মাই গড, দুটোরই স্মেল সমান, খুব সুন্দর মাইল্ড স্মেল, স্মেল নিয়ে কোনো প্রবলেম হবে না আই থিঙ্ক। তো শেড নাম্বারটা, শেডটা হচ্ছে ঠিক এরকম, দেখতে পাচ্ছ তোমরা, খুব হালকা একটা ব্রাউন কালার দেখতে পাচ্ছ আশা করি। এটাও তোমরা ধরো কোনো ব্ল্যাক আইশ্যাডো লুক করছো বা ব্রাউন আইশ্যাডো লুক করছো, তো সেক্ষেত্রে কিন্তু এইরকম টাইপের লিপস্টিকগুলো খুব ভালো সেই লুকটাকে কমপ্লিমেন্ট করছে। বা তোমরা কোনো সিলভার জুয়েলারি ক্যারি করছো, সো সেই ক্ষেত্রে কিন্তু এই টাইপের বা এই টাইপের মানে নিউট টাইপের বা ব্রাউনিশ নিউট বা পিঙ্কিশ নিউট এই টাইপের লিপস্টিকগুলো সেই লুকটাকে ভীষণ ভালো কমপ্লিমেন্ট করে। ওকে, ডান। নেক্সট যে লিপস্টিকটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ল্যাকমি 925, আর এর শেড নাম্বারটা হচ্ছে ফুশিয়া ফাইল, MP21 ফুশিয়া ফাইল। খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে ম্যাটি, ক্রিমি ম্যাট, কিন্তু এটা অতটাও ক্রিমি না। মেবলিনটা বেশ ভালো ক্রিমি, ভালো ময়শ্চারাইজ করে, কিন্তু এটা অতটা ক্রিমি না কিন্তু ভালো ম্যাট, আবার লিপসটাকে ড্রাইও করে না খুব একটা। তো স্মেলটা বলি, অ্যাজ ল্যাকমির যেরকম স্মেল হয় ঠিক সেরকমই স্মেল। সেটা হচ্ছে ঠিক এরকম, অনেকটা এটার থেকে একটু হালকা, একটু হালকা, আর এটা লিকুইড ম্যাট, আর এটা হচ্ছে ক্রিমি ম্যাট টাইপেরও বলা যায়, আবার ন্যাচুরাল ম্যাটও বলা যায় এরকম। সেটা দেখে নাও ভালো করে, আমার এই হাতটা টোটাল ফুল হয়ে গেছে, তো আমি এবার এখানে দেখাবো। ওকে, নেক্সট আগেন ল্যাকমি 925 রেড লেটার, MR9 রেড লেটার, রেড লেটার। এটা খুব সুন্দর একটা ব্রাইট রেড কালার, যারা তোমরা নিউলি ওয়েডেড বা ব্রাইড হতে চলেছো, যাদের বিয়ে আছে সামনে, তারা কিন্তু অবশ্যই এরকম একটা লিপস্টিক পারচেস করতে পারো, খুব মিষ্টি একটা রেড কালার। ওকে, লেটমি শো দ্য শেড ফার্স্ট, দিস ইজ দ্য শেড, ভীষণ সুন্দর একটা শেড, ভীষণ সুন্দর। জাস্ট মানে কি বলবো, মানে মেকআপ করো আর না করো, এইরকম ব্রাইট লিপস্টিক ইউজ করলেই তোমার মেকআপ ফেসটাকে এমনি কমপ্লিমেন্ট করবে। তো আমি যেটা বলবো, যারা ব্রাইড হতে চলেছো বা যারা নিউলি ওয়েডেড, তারা কিন্তু এরকম একটা লিপস্টিক তোমাদের কালেকশনে অবশ্যই রাখতে পারো। ওকে, নেক্সট, এটার একটা স্টোরি আছে, এটা কালার বারের লিপস্টিক। ওকে, আই হোপ ইউ ক্যান সি, ইয়া লোগোটা দেখলেই বুঝতে পারবে, হ্যাঁ এটা কালার বারের লিপস্টিক। তো এখানে দেখো লেখা রয়েছে ফ্রি, এটা উল্টো দেখাচ্ছে, আই বুঝতে পারছি, তবুও বুঝতে পারবে আই থিঙ্ক, ফ্রি নট ফর সেল। ওকে, তো আমি কালার বারের কিছু আইশ্যাডো প্যালেট পারচেস করেছিলাম, তো সেক্ষেত্রে আমাকে এই লিপস্টিকটা কিছু না, আমি একটাই পারচেস করেছিলাম, তো সেক্ষেত্রে আমাকে এই লিপস্টিকটা ফ্রি দেওয়া হয়েছিল। তো এই লিপস্টিকটার শেডটা ইটস মানে কী বলবো, ঠিক এই শেডটা আমি দেখালাম না, এর থেকে হালকা একটু কালার, কিন্তু এত সুন্দর, এত ম্যাটিফাই মানে একটা লিপস্টিক, কিন্তু তোমার লিপকে কিন্তু কোনোভাবেই ড্রাই করে না। আর এর স্মেলটা, স্মেল স্মেল তো আমি বুঝতেই পারছি না, স্মেলই নেই, খুব চকলেটি, হালকা চকলেটি যে স্মেলটা হয় ওরকম টাইপের স্মেল। আর এই শেড নাম্বারটা লেখা রয়েছে 55M ট্রুলি মাইন, ট্রুলি মাইন,
এটা মানে এরকম, এটা আমি ডিপ করে দিলাম বলে, এটা ধরো তুমি ক্যাজুয়াল ঘরে রয়েছো, হালকা কিছু ছোটো অ্যাপ্লাই করতে যাও, তো সেক্ষেত্রে কিন্তু এই লিপস্টিকটা অ্যাপ্লাই করতে পারো, মানে বুঝতেই পারবে না। যদি একটা কোট লাগাও তাহলে মানে একদম মনে হবে ন্যাচুরাল লিপ কালার, সুন্দর লাগবে দেখতে। আর ধরো দুটো কোট অ্যাপ্লাই করলে তাহলে বেশ একটু ভালো, মানে আর একটু ভাইব্রেন্ট হবে কালারটা, মানে এরকম টাইপের দেখাবে। ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর। ওকে, আর এর প্রাইস তো আমি এখানে বলতে পারবো না, বাট আমি বলে সবকটা লিপস্টিকের প্রাইস আমি পাশে মেনশন করে দেবো। ওকে, এইবার আসছি এই তিনটে লিপস্টিক নিয়ে। এই তিনটে লিপস্টিক হচ্ছে আমার কারেন্ট ফেভারিট লিপস্টিক, এবং আমি যেখানেই যাই এই তিনটে লিপস্টিকের মধ্যেই একটা ইউজ করছি আপাতত। আর এই তিনটে লিপস্টিকই আমি একসাথেই পারচেস করেছিলাম। ওকে, তো ফার্স্টেই যে লিপস্টিকটা আমি দেখাবো এটা হচ্ছে সুগারের স্মাজ মি নট লিকুইড লিপস্টিক 01 ব্রাজেন রেজিন। তো ফার্স্টেই বলি, সুগারের লিপস্টিক কিন্তু একটু লিপকে ড্রাই আউট করে। সেক্ষেত্রে কী করতে হবে, আমি এখন সুগারই পরে আছি, সুগারের লিপস্টিকই পরে আছি, এবং এই তিনটের মধ্যে একটাই পরে আছি, এক্ষুনি বলবো সেটা। তো যেটা করবে তোমরা, ফার্স্টে ভালো করে কোনো লিপ বাম অ্যাপ্লাই করে নেবে, তারপর তোমরা এই লিপস্টিকটা অ্যাপ্লাই করলে কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো ফার্স্টে আমি শেডটা দেখাই। ওকে, হালকা ভ্যানিলা আইসক্রিমের মতো লাগছে আমার স্মেলটা, ভ্যানিলা আইসক্রিমের মতো। আর শেডটা হচ্ছে ক্যামেরায় কতটা ধরা পড়ছে আমি ঠিক বলতে পারবো না, বাট এর শেডটা হচ্ছে খুব রিচ রেড, যেটাকে আমরা বলি খুব রিচ রেড, হালকা ব্রাউন, ব্রাউন না, যেটাকে আমরা বলি না মারুন, মারুন মারুন আর রেড দুটোই, মারুনটাও খুব রিচ, রেডটাও খুব রিচ, দুটোর লিপস্টিকের লিপ শেডের কম্বিনেশনে যে শেডটা তৈরি হয় সেটাই হচ্ছে তোমার এই শেডটা। এটা ভীষণ সুন্দর একটা শেড, ভীষণ সুন্দর, মানে জাস্ট এত ইলিউমিনাস ফিল দেয় যখন তুমি লিপেই অ্যাপ্লাই করবে, খুব ইলিউমিনেট করে তোমার ফেসটাকে, ঠিক আছে। তো এই লিপস্টিকটা যারা ধরো তোমার কোনো পার্টি পারপাসে কিন্তু তোমরা এই লিপস্টিকটা অবশ্যই ইউজ করতে পারো, এবং এরকম একটা রিচ কালার অবশ্যই তোমাদের ব্রাইডাল কিটে বা ভ্যানিটিতে থাকা প্রয়োজন। কেন কি এরকম একটা লিপশেড যে কোনো ভাইব্রেন্ট ড্রেসের সঙ্গে বা যে কোনো রিচ লুকের সঙ্গে কিন্তু তোমরা এটাকে কোপ আপ করতে পারো। তো অবশ্যই এরকম একটা লিপস্টিক পারচেস করে দেখতে পারো। ওকে, দ্য নেক্সট শেড ইজ মডার্ন অবর্ন, এটাও আগেইন সুগারের স্মাজ মি নট লিকুইড লিপস্টিক, আর এর 52 মডার্ন অবর্ন শেডটার নাম। এর শেডটা হচ্ছে এরকম, আই থিঙ্ক তোমরা বুঝতে পারছো, জাস্ট হোল্ড অন, দুটো কিন্তু এক না, আই থিঙ্ক ইয়া ইউ ক্যান গেট ইট, ইয়া ইয়া এটা একটু রিচ, তার থেকে এটা একটু হালকা, মানে এটা একটু, এটা যেমন মোর ব্রাউনিশ আর রেড দুটোর কম্বিনেশন, এটা শুধুমাত্র রেড, রিচ রেড, এটা যেমন দুটো মারুন, রিচ রিচ মারুন বা রিচ রিচ তোমার হচ্ছে রেড যেটা বললাম ব্রাজেন রেজিন সেটার কম্বিনেশন, আর মডার্ন অবর্নটা হচ্ছে শুধুমাত্র রিচ রেডেরই কম্বিনেশন। যারা মানে ব্রাইড হতে চলেছো বা যাদের সামনে বিয়ে রয়েছে, মানে ব্রাইড হতেই চলেছে সেটাই, আর বা যারা নিউলি ম্যারিড, তারা কিন্তু এই রকম একটা লিপস্টিক অবশ্যই তোমাদের ভ্যানিটিতে রেখোই রেখো, কেন কি ভীষণই সুন্দর একটা রেড কালার, মানে মিষ্টি রেড কালার, তার মধ্যে রিচ রেড কালার, এরকম একটা কম্বিনেশন। ওকে, লেট মি শো ইউ দ্য সোয়াচ। হয়তো তোমাদের এখানে এটার থেকে এটা বেশি ব্রাইট মনে হচ্ছে, বাট নট দ্যাট, অ্যাকচুয়ালি এটা একটু বেশি পিক করে ফেলেছি সেই জন্য, কিন্তু এই লিপ কালার যেটা সেটা কিন্তু প্রচণ্ড মানে একদম রেডিশ, পুরোপুরি রেডিশ, যারা একদম মানে ভাইব্রেন্ট রেড
পিওর রেড চাইছো তাদের জন্য কিন্তু এই লিপস্টিকটা একদম আইডিয়াল, আর যারা একটু ব্রাউনিশ রেড চাইছো তাদের জন্য কিন্তু এই লিপস্টিকটা আইডিয়াল, একদম পারচেজ করতে পারো। নেক্সট হচ্ছে সুগারের স্মাজমি নট লিকুইড লিপস্টিক 06 ট্যাঙ্গারিন কুইন। তো এই লিপস্টিকটা আমার প্রচণ্ড পছন্দের এবং কারেন্টলি আমি এই মুহূর্তে কিন্তু এই লিপস্টিকটাই পরে বসে আছি। যারা এরকম ভাইব্রেন্ট কালার পছন্দ করো আমার মতো তারা কিন্তু এই লিপস্টিকটা অবশ্যই পারচেস করে দেখতে পারো। তো আগে আমি তোমাদেরকে লিপস্টিকটা দেখাই, এটা পুরো পুরোপুরি অরেঞ্জিশ রেড, পুরোপুরি অরেঞ্জিশ রেড। আই হোপ তোমরা বুঝতে পারছো সামনে আনলে, পুরোপুরি অরেঞ্জিশ রেড। এবং তোমরা দেখতেই পাচ্ছ আমার লিপের মধ্যে। তো এটা তোমরা মানে সবসময় ইউজ করতে পারো যে কোনো ক্ষেত্রে, পার্টি মানে রিচ রিচ মেকআপের সঙ্গে ইউজ করতে পারো, নর্মাল বেসিক মেকআপ যেমন আমি এখন করে আছি সেটার সঙ্গে কোপ আপ করতে পারো, যে কোনো জিনিসের সঙ্গে এই রকম লিপশেড কোপ আপ করতে পারো। যারা একটু ভাইব্রেন্ট কালার পছন্দ করো তাদের জন্য কিন্তু এই লিপশেডটা আইডিয়াল হবে। তো দ্যাটস অল, আমার এই কটাই লিপস্টিক ছিল, আর যে কটা ছিল সে কটা আমি নয় ফেলে রেখে এসেছি অথবা আমি ফেলে দিয়েছি যেহেতু এক্সপায়ার্ড হয়ে গেছে অ্যাজ আই টোল্ড ইউ আর্লিয়ার। তো আপাতত এই কটাই লিপশেড আমার কাছে অ্যাভেলেবেল। তো আমার লিপস্টিক কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তীতে এরকমই কোনো একটা ভিডিও নিয়ে। টিল দেন, বাই বাই।